কম খরচে মনসার গান রেকর্ডিং এর জন্য সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ইউটিউবে সার্চ করুন মনসার গান ডিজে বা পি বলে। নকল হইতে সাবধান। জননী আর নয় মা আর নয়, দেখতে দেখতে 12টি বৎসর কেটে গেল মা, 12টা বৎসর আমি আমি আর সহ্য করতে পারছি না, দিনের মাঝে রাত রাতের মাঝে আমি তোকে পাগলের মতো শুধু খুঁজে বেড়াই যাবে, একটিবারও দেখা দিলে না মা, দেখা দাও না জননী আমা, একটিবার দেখা দাও, একটিবার শুধু দেখা দাও মা গো, দেখা দাও আমা, আজি কত দূরে আছো মা গো, দয়া মোই মা, কত দূরে আছো মা গো, দয়া মোই মা, মা গো দেখা দাও আমায়, কত দূরে আছো মা গো, দেখা দাও আমায়, কত দূরে আছো মা গো, দেখা দাও দেখা দে। দমকা জ্বরে ভেঙে গেল আমার খেলা ঘর, কত আশায় আমার মনি বাঁধব সুখীর ঘর, দমকা জ্বরে ভেঙে গেল আমার খেলা ঘর, আশার বাসা হল না ফুল ও গো মায়া মা, আশার বাসা হল না ফুল ও গো মায়া মা, কত দূরে আছো মা গো, দয়া মোই মা, কত দূরে আছো মা গো, দয়া মোই মা গো, একবার দেখে দে মা। দয়া
দয়া করে দাও মা দেখা জগত গৌরী মা, দয়া করে দাও মা দেখা জগত গৌরী মা, গো দেখা দাও আমায় কত দূরে আছো তুমি, দেখা দাও আমায় কত দূরে আছো তুমি, দেখা দাও আমায় কত দূরে আছো তুমি, দেখা দাও দেখা দিলে রামা আমি জানি মা আমি পাপে কোনদিন আমায় তুই দেখা দিবি রামা, আমি মন স্থির করে নিয়েছি মা এই পাপে জীবন আমি আর রাখবো না মা, এই পাপে জীবন ওই অদূরে বয়ে যায় যদি এই পাপে জীবন মা বলে মা বলে ডাক মাকে, মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক মাকে, মা বলে ডাক, বলে যা মা বলে যা, মা বলে ডাক মাকে, মা বলে ডাক, হবে তোর পুতুল পূজা কৃষ্ণ শালী দশ ভুজা, কি হবে তোর পুতুল পূজা কৃষ্ণ শালী দশ ভুজা, সব দেবতার মাথার মণি সবে দেবতার মাথার মণি মাথায় তুলে রা, মা বলে যাক মাকে, মা বলে যাক, মা বলে যাক মাকে, মা বলে যাক, মা বলে ডাকে প্রতিদিন মামা বলে যখন চিৎকার করি এক এক করে বারোটি বৎসর মামা বলে শুধু চিৎকার করেছে, তবুও মা যখন দেখা দিল না এই পাপ জীবন আমি দিচ্ছিলাম নদীর জলে বিসর্জন, কেন বাধা দিলে বলো, ওহে দেবদাস তোমার কান্না আমার মায়ের কর্ণে গিয়ে পৌঁছেছে, তাই তো তাই তো এই হিমকুম্ভ নিয়ে আমাকে পাঠিয়েছি তোমার কাছে, তুমি যাকে যাচ্ছ আমি সেই মায়েরই সন্তান, নাম দেব জরাসু, সত্য মাকে কোথায় গেলে কেমন ভাবে গেলে মায়ের কাছে পাবো বলে দাও না দাদা, ওহে দেবদাস এই হিমকুম্ভতেই নিত্যদিন দে পুষ্পাঞ্জলি পাবি মায়ের সাকার মূর্তি দর্শন, ওই হিমকুম্ভ তুমি আমার হাতে তুলে দাও, দেব দেবদাস হে দেবদাস, ওহে দেবদাস একদিন এই হিমকুম্ভকে করেছিলি অমর্যাদা, আজ তোকে আমি বিশ্বাস করি না, তোকে তিন সত্যে আবদ্ধ হতে হতে হবে তবেই তোর হাতে তুলে দেবো এই হিমকুম্ভ, মাতৃভক্ত সন্তান কি করে তুমি বিশ্বাস করবে আমার, একদিন নিজে ছলনা করে তোমার মাকে নদীর জলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম, তাই পুনর্বার তুমি যে মাতৃভক্ত সন্তান বিশ্বাস করতে পারছো না, পারছি না, ঊর্ধ্বে অনন্ত আকাশে নেমে কেবল আবসুন্দরা চক্রি তাকে চন্দ্র সূর্য তারা, আজ আমি প্রতিজ্ঞা করলাম এই দেহে যতদিন থাকবে প্রাণ ভুলবে না কোনোদিন মায়ের নাম, কোনোদিন দেবে না ঘটে আসুন, তবে নে দেবদাস ওহে দেবদাস তোর দেহে যত পাপ বাসা বেঁধেছিল মায়ের হিমকুম্ভ পরশনে সব পাপ ধুয়ে পরিষ্কার হয়ে গেল,
সব পাপ ধুয়ে যখন পরিষ্কার হয়ে গেল, তুমি মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান, তুমি আছো মায়ের কাছে, আমি যে নেই মায়ের কাছে, তুইও যাবি মায়ের কাছে, নিত্যদিন দে মায়ের চরণে ভক্তির পুষ্পাঞ্জলি, পাবি মায়ের সাকার মূর্তি দর্শন। গুজরা দাদা, মাকে সাকার মূর্তিতে দর্শন পাবো, আর আজ তুলে দেবে তুমি মূল মন্ত্র, তাই মূল মন্ত্র জপ করবো, বলে দেও কোন মন্ত্রে পূজিব মাতৃহেম কুম্ভ। আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল, ওম শীতলেক্ষং জগত মাতা, ওম শীতলেক্ষং জগত পিতা, ওম শীতলেক্ষং জগত পিতা, ওম শীতলেক্ষং জগত ধাত্রীমা, ওম শীতলেক্ষং জগত ধাত্রীমা, ওম দেবী শীতলায় নমো, ওম দেবী শীতলায় নমো নমো। মনে রাখিস দেবদাস, যদি কোনদিন পড়িস বিপদে, একবার জড়া দাদা বলে স্মরণ করিস, যেখানেই থাকি না কেন উল্কার বেগে এসে তোকে রক্ষা করবে, তাই হবে উল্কার গতিতে এসে তুমি রক্ষা করবে, তাই মাতৃঘাট এই বৃক্ষের তলে স্থাপন করব। তব মাতৃ হেম কুম্ভে নিত্যদিন দেব নয়নের বাড়িতে, আমি কি হব যেন মা, তোমার সন্তান হব, এই মিনতি হব মাগো আর আমি দৈব না মাগো, উমায়ার আমি দেব আর জন্মে সন্তান, কতই না ফুল গো জন ফুলের বাগিচা, তোমার চরণ পেলে মাগো জীবন হবে ধন্য, কত না ফুল গো জন চরণ পাবো, তাই যাকে সা
আমি বণিক সন্তান, বণিক সন্তান, নাম তোমার দেবদা, বসতি করো এই মস্ত সাম্রাজ্যের, কিন্তু এই নিম্র বৃক্ষ তলে তুমি কি করছো? নিম্র বৃক্ষের তলে আমি আমার মাতৃ আরাধনা করছি। মাতৃ আরাধনা করছো নিম্র বৃক্ষের তলে, কিন্তু এই নিম্র বৃক্ষের তলে বসে থাকো, আমার সাথে চলো, আমি তোমায় নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে, ওখানে আমার মাতা শঙ্করীর মন্দিরে বসে তুমি দিবান আমি যে মাতা শঙ্করীর আরাধনা করছি না, তুমি কার আরাধনা করছো? আমি আরাধনা করছি জগৎ জননী দেবী সীতারা। রাক্ষসী শীতলা নাই জগৎ জননী দেবদাস, শুনুনি, মৎস্য সাম্রাজ্যের বুকে একমাত্র হল পার্বতী ছাড়া অন্য কোন দেব দেবীর পূজা হবে না। বুঝি বোঝাই চললেও আমি যে মানতে পারবো না, ওই নাম তুমি ভুলে যাও দেবদাস, এখনো তোমায় বলছি ওই নাম তুমি ভুলে যাও, আমি ভুলতে পারবো না, আমি তোমায় ভুলিয়ে দেবো, ভুলবে না। ওই ঘরটা তুই আমার হাতে তুলে দে,
কিচক যা চায় তা পায়, আর যদি না পায় জোরপূর্বক ছিনিয়ে তোর মায়ের ঘট আমি ছুড়ে দিলাম ওই আমিও যদি তোর মাকে পেতাম চুলের মুষ্টিটাকে ধরে মৃত্তিকায় আছার মেরে শান্তি আনবে শীতলার বিদ্রোহী সন্তান ধরা পড়ল সেদিন করব তোর দর্প চূর্ণ বিচূর্ণ সেদিন আকাশে চন্দ্র সূর্য উঠবে না। আপনি পারলেন না মন্ত্রী মশাই, আমার মায়ের ঘটের অমর্যাদা করতে পারলেন না। এসেছিল মাতৃভক্ত সন্তান আমার জননা, সে মাতৃঘট উদ্ধার দেবদাস। আর তোর জন্যে একটা সামান্য বালকের কাছে আমি হয়েছি অপমান, তোকে করবো আমি মন্ত্রী, দিয়ে যাবো অস্ত্র সাম্রাজ্যে, রাজা বিরাট যা শাস্তি দেবে মাথা পেতে তোকে। দেহে প্রাণ থাকবে না, ভুলেও যাবি। Ashit Sandosha, DJ Bapi, Dushai Ik Number Pole.